3টি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এই 3টি প্রোডাক্টের কাজ হচ্ছে গিয়ে যাদের পেনিস সাইজ ঠিক আছে, কোনো গ্রোথ চেঞ্জ করার প্রয়োজন না, জাস্ট হচ্ছে ডিউরেশন চেঞ্জ করার প্রয়োজন এবং হচ্ছে পপুলেশন কন্ট্রোল করার প্রয়োজন, তারা চাইলে এই প্রোডাক্ট ব্যবহার করতে পারে। দ্বিতীয় যে প্রোডাক্টের যাদের ডায়াবেটিস সংক্রান্ত সমস্যা রয়েছে, পেনিস ঠিকমতো স্ট্রং হয় না, তাদের জন্য এই প্রোডাক্টটি খুব সুন্দর কাজ করে। তৃতীয় যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে গিয়ে আপনি যারা যাচ্ছেন একটা আর্টিফিশিয়াল পেনিসের লুক বা ফিল অনুভব করাতে হবে পার্টনারকে, তাদের জন্য এই প্রোডাক্টটি বর্তমান সময়ে সব থেকে জনপ্রিয় এবং খুবই পপুলার প্রোডাক্ট হচ্ছে এই প্রোডাক্টটি। সারা ওয়ার্ল্ডে সবচেয়ে বেশি চলে এবং আমাদের চ্যানেলে অনেকটাই বেশি চলে এই প্রোডাক্টটি।